সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ 5ই সেপ্টেম্বর 2021 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে কাবির ডেইরি অ্যান্ড অ্যাগ্রো, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশেই। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এখানে আসার পর দেখলাম বেশ কিছু গরু উনি কালেকশন করছে, আর আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে, আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আশিক ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? জি যাচ্ছে ইনশাল্লাহ। তো গতকালকে একটা প্রোগ্রাম করে গেলাম 10টা গরুর, এগুলো কি বিক্রি হয়ে গেছে? গতকালকে 10টার মধ্যে 6টা বিক্রি হয়েছে। এক ভাই আমাকে বলছিল 10টা গরু রাখছিলাম, তার পরবর্তীতে আর কি ওনার জন্যই আশা করে রাখছিলাম যে উনি সব হয়তো বা নিবে, কিন্তু কথা বলছিল আমার জন্য রাখো, আমি নিব তোমার সাথে কম বেশি। তার পরবর্তী ওনার বাসা থেকে নাকি বলছে নেওয়া যাবে না, সমস্যা নাই। পরবর্তী ওগুলা অনেকে বলছিলাম যে বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো আজকে আবার নতুন কতগুলো গরু নিয়ে আসছেন? আজকে 15-16টার মতো আছে আর কি। আছে অনেক গরু, কিন্তু 15 থেকে 16টা গরু দেখাবেন। জি, তে চলেন দেখি, আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু জানাবেন। জি চলুন। তো আশিক ভাই, আপনি শুরুতেই 1 নম্বরে যে গরুটা রাখছেন, এটা কোন জাতের গরু? এইটা মূলত একটা গির জাতের একটা ষাঁড়। গির জাতের একটা ষাঁড় গরু। গির জাতের একটা ষাঁড় গরু। গরুটা আপনার সৌন্দর্য মানের, মাথার গেটআপ, তার আপনার গলার ঝোল, নাভি, সব দিকেই সৌন্দর্য। এই গরুটার বয়স কেমন? এই গরুটার বয়স 17-18 মাসের মতো হবে। এইটার দাম রাখছেন কেমন? এই গরুটার রেটটা রাখছি আমি 1,28,000 টাকা। 1 নাম্বার গরু ছিল এটা? জি, এটা হচ্ছে 1 নাম্বার গরু। সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই। জি, এই পাশে 2 নাম্বার যার একটা লালচে গরু আপনি রাখছেন, এটা কোন জাতের গরু? এইটাও মূলত গির। এটাও মূলত গির জাতের একটা ষাঁড় বাচ্চা। মূলত গির জাতের একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা আপনার এর গলার ঝোল, নাভি, সব দিকে সুন্দর। মানে বিশেষ করে এটার মাথার আকর্ষণটা একটু বেশি। মাথার অংশটা? জি, মাথার আকর্ষণটা বেশি। দেখেন এটা দাঁড়ানো গেটআপটাই অন্যরকম। এইটার বয়স কেমন? এই গরুটার বয়স এটা 16-17 মাসের মতো হবে। 16-17 মাস। সিরিয়ালের 2 নাম্বার গরু এটা, দাম রাখছেন কেমন? এই গরুটার রেটটা রাখছি আমি 1,10,000 টাকা। 1,10,000 টাকা। দরদামের সুযোগ প্রত্যেকটা গরুতেই আছে? জি, একটু এখান থেকে দরদামের সুযোগ আছে। তারপরে দেখেন আতিক ভাই, এরপরে আমি আগের পর্বে আরো গরু দেখাইছি, ছোট ছোট গরু 1,10,000-15,000 টাকা করে। আসলে ওই গরুগুলার পার্সেন্টেজ এই গরুগুলার পার্সেন্টেজ মানে সেম, কিন্তু বাচ্চা গরুগুলা নিলে পারে একটু রেটটা একটু তুলনামূলক বেশি পড়ে যায়। আচ্ছা, বাচ্চার থেকে এই ধরনের গরুর দাম তুলনামূলক কম আছে? এই ধরনের গরুগুলার দামটা একটু তুলনামূলক কম আছে, কিন্তু এই গরুগুলা সবগুলাই 2022-এ সবগুলাই রেডি হবে। তো এইটাও সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই। জি, 3 নাম্বারটা দেখ। এই পাশে 3 নাম্বার যে গরুটা আপনি রাখছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন। এইটা মূলত শাহিওয়াল গরু। শাহিওয়াল? জি, এটা শাহিওয়াল। আচ্ছা। এটা ব্যান্ড শাহিওয়াল। আপনার হচ্ছে দেখেন গরুটার গলাটা একটু চিত্রা পাইছে। হ্যাঁ। তার মাথার গেটআপটাও সুন্দর এবং নাভিটাও ডাবল নাভি। তারপরেও বিশেষ করে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে গরুটা দেখেন অনেক হেলদি টাইপের গরু। যেখানে ধরা যাবে সেখানে চামড়াটা। আচ্ছা, চামড়াটা অনেক পাতলা? জি, চামড়াটা অনেক পাতলা। এইসব গরুগুলা যদি ভালোভাবে পরিচর্যা করা যায়, অনেক ভালো আর কি একটা 2022 সালে রেডি হওয়ার মতো গরু। এইটা সিরিয়ালের 3 নাম্বার গরু, এটা দাম রাখছেন কেমন আপনি? এই গরুটার রেটটা রাখছি আমি 1,08,000 টাকা। 1,08,000 টাকা। এটাও সাইড করে দেন, 4 নাম্বারটা দেখাই। জি, 4 নাম্বার গরুটা দেখাই। এই পাশে যার একটা কালো করে গরু রাখছেন, সিরিয়ালের 4 নাম্বার গরু, এটা কোন জাতের গরু? এইটা মূলত একটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা? জি, একটা বাচ্চা। গরুটা একদমই লুজ, ঢিলা ঢালা, সব দিকেই সৌন্দর্য। মানে দেখেন ব্ল্যাক শাহিওয়াল। ব্ল্যাক শাহিওয়াল, কালো রঙের গরু? জি, কালো রঙের গরু, একদম মিসমিসা কালো। গরুটার কোনো অংশে একদম সাদা, কোনো দাগ নাই। আচ্ছা, তো যে কোনো দর্শক চাইলে এই 5 নম্বর গরুটাও নিতে পারবে। এইটার দাম রাখছেন কেমন আপনি? আমি এই গরুটার রেটটা রাখছি 1,25,000 টাকা। 1,25,000 টাকা। এটা সাইড করে দেন। এই পাশে সিরিয়ালের 5 নম্বর যে গরুটা আপনি রাখছেন, এটা কোন জাতের গরু? এইটা মূলত শাহিওয়াল গরু। শাহিওয়াল, গিরের একটু ক্রস আছে গরু, কিন্তু এই গরুটা 2টা বিটে ক্রস করছে, একটু গিরের হালকা ক্রস আছে। এই কারণে মাথাটা একটু উল্টানো, কানটা একটু উল্টানো। জি, কালটা একটু উল্টানো, কিন্তু গরুটা একটা জাত শাহিওয়াল। আচ্ছা, দেখেন এটার আপনার গলার ঝোল,
নাভিটা ডাবল নাভি। প্রতিটা গরু যে কটা গরু আছে আমার কাছে সব গরুগুলাই ডাবল নাভি রাখছি আর কি। এই গরুটার বয়স কেমন? এই গরুটার বয়স 18-19 মাসের মতো হবে। সিরিয়ালের 5 নাম্বার গরু এটা, দাম রাখছেন কেমন আপনি? এই গরুটার রেটটা রাখছি আমি 1,32,000 টাকা। 1,32,000। জি, এটাও সাইড করে দেন, 6 নাম্বারটা দেখাই। জি 6 নাম্বার গরুটা দেখাই। 6 নাম্বার যে গরুটা আপনি রাখছেন এটা কোন জাতের গরু? এইটা মূলত পাকিস্তানি শাহিওয়াল। পাকিস্তানি জি, শাহিওয়াল। পাকিস্তানি শাহিওয়াল। গরুটার গলার ঝোল, বিশেষ করে এইটার আপনার হচ্ছে মাথার গেটআপ এবং উপরে চুট, হ্যাঁ। এটার চুটটা কিন্তু যত দিন যাবে তত আস্তে আস্তে বাঁকা হয়ে যাবে। গরুটা মানে সৌন্দর্য বলতে গেলে শাহিওয়াল গরুতে যে সৌন্দর্য মনে হয় সবটাই এটার মধ্যে আছে। আচ্ছা, এই গরুটার বয়স কেমন? এই গরুটার বয়স আপনার হচ্ছে এই 2 বছর এখনো হয় নাই, 2 কিছু বছর বাকি এখনো আছে। হয় নাই, একটু জি, বাকি আছে। একটু বাকি আছে, কিন্তু গরুটা এখনো দাঁত হয় নাই। 6 নাম্বার গরু এটা, দাম কেমন রাখছেন? এই গরুটার রেটটা রাখছি আমি 1,35,000 টাকা। 1,35,000 টাকা। সাইড করে দেন, 7 নাম্বারটা দেখাই। জি 7 নাম্বার গরুটা দেখাই। এই পাশে সিরিয়ালের 7 নাম্বার যে গরুটা আপনি রাখছেন এটা কোন জাতের গরু? এইটা মূলত আপনার শাহিওয়াল একটা গরু। শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা। জি, শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা না, বড় হয়ে গেছে। এটা 2022 সালে চলবে, এখনো বডিতে মাংস চলে আসছে। জি, এটা আসলে দেখেন এটার গলার ঝোল, নাভি, বিশেষ করে এটা শিংটা সব থেকে বেশি আকর্ষণীয়। হ্যাঁ। এবং একটা ষাঁড় মাথা যে গরুগুলা থাকে, ষাঁড়ের যে মাথাটা থাকে সেই মাথাটা এটার মধ্যে আছে। তো এটার সিরিয়াল নাম্বার 7, বয়স কেমন? এটার বয়স আপনার 17 থেকে 18 মাসের মতো হবে। এটার দাম? এটার রেটটা রাখছি আমি 1,25,000 টাকা। এটাও সাইড করে দেন, 8 নাম্বারটা দেখি। জি 8 নাম্বারটা দেখাই। এই পাশে সিরিয়ালের 8 নাম্বার যে গরুটা আপনি রাখছেন এটা কোন জাতের গরু? 8 নাম্বার গরুটা মূলত পাকিস্তানি শাহিওয়াল। কালারটা ভিন্ন। যে কালারটা ভিন্ন, গরুটা একদমই ব্যতিক্রমী গরু। গরুটা আপনার দেখতে সৌন্দর্য, আসলে পাকড়া গরুগুলো এখন চাহিদাগুলো অনেকটা বেশি। এই গরুগুলো কাস্টমারের সবার আগে চোখে জি, লাগে। চোখে লাগে, সৌন্দর্য মানের গরু। তারপরে দেখেন এটা চোটটা বেশি আকর্ষণীয়, চোটটা অনেক খাড়া এবং নাভিটা বৃদ্ধি সৌন্দর্য মানের। এটার দাম রাখছেন কেমন আপনি? এই গরুটার রেটটা রাখছি আমি 1,27,000 টাকা। সিরিয়ালের 8 নাম্বার গরু ছিল এটা, কারো পছন্দ হলে কথা বলে বুকিং দিতে পারে। জি অবশ্যই। এটাও সাইড করে দেন, 9 নাম্বারটা দেখাই। জি 9 নাম্বারটা দেখেন। এই পাশে সিরিয়ালের 9 নাম্বারে যে সুন্দর করে একটা গরু রাখছেন আপনি, এইটা? 9 নাম্বার গরুটা মূলত একটা শাহিওয়াল আর গিরের ক্রস করছে একটু। শাহিওয়াল এবং গিরের ক্রস, জি একটা ষাঁড় গরু। শাহিওয়াল গিরের ক্রস, একটা ষাঁড় গরু। দেখেন গরুটার গলার ঝোল, নাভি খুবই সুন্দর মানের। এইরকম গরুগুলো আসলে খুব কম পাওয়া যায়। হ্যাঁ। আর দেখতে শুনতে একদম কালার দিয়েও একদম টকটকা লাল। আচ্ছা, তো এই গরুটার বয়স কেমন? এটার বয়স 18-19 মাসের মতো হবে। সিরিয়ালের 9 নাম্বার গরু এটা, দাম রাখছেন কেমন? এই গরুটার রেটটা রাখছি আমি 1,45,000 টাকা। 1,45,000। চলেন এবার 10 নাম্বার গরুটা দেখাই। জি 10 নম্বর গরুটা দেখাই। এই পাশে সিরিয়ালের 10 নাম্বার যে আর একটা কালো গরু রাখছেন আপনি, এটা কোন জাতের গরু? এইটা মূলত ব্ল্যাক শাহিওয়াল। ব্ল্যাক শাহিওয়াল। জি ব্ল্যাক শাহিওয়াল। গরুটা সুস্থ সবল এবং এর গলার ঝোল টুল দিয়ে অনেক সুন্দর মানের। আচ্ছা, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চাই, আমি এই গরুটার এক রেট 85,000 টাকা, একদম ফিক্সড রেট। 85,000 টাকা হলে আপনি এই 10 নাম্বার গরুটা দিতে পারবেন। জি। তো আরো বেশ কিছু গরু আছে, চলেন এবার সেইগুলো দেখি। জি। তো আশিক ভাই, এই পাশে সিরিয়ালের 11 নাম্বার যে আর একটা পাকরাইস টাইপের গরু রাখছেন আপনি, এটা কোন জাতের গরু? এই গরুটা মূলত পাকিস্তানি শাহিওয়াল। গরুটার দেখেন মাথার গেটআপ এবং চোখের ভুরু টুরু সব দিয়ে কিন্তু লাল। আচ্ছা, এবং এই গরুটা আসলে জাতমানের দিকে সব থেকে ভালো জাতমান, এবং পাকিস্তানি শাহিওয়ালগুলোর চাহিদাগুলোও একটু বেশি। এই গরুটার বয়স কেমন? এই গরুটার বয়স আপনার 10-11 মাসের মতো হবে। এইটার দাম রাখছেন কেমন? এই গরুটার রেটটা রাখছি আমি 1,05,000 টাকা। সিরিয়ালের 11 নাম্বার গরু এটা। জি এটা 11 নাম্বার গরু। গরুটার দেখেন নাভি এবং পাও চারটা সব দিকেই সুন্দর। যেমন দর্শক ভাইদের একটু পা চারটা একটু দেখাবেন, গরুগুলা পাও চারটা সব কিছু স্ট্রেট। এইটাও সাইড করে দেন, 12 নাম্বারটা দেখাই। জি চলেন 12 নাম্বারটা দেখাই। এই পাশে সিরিয়ালের 12 নাম্বার যে গরুটা আপনি রাখছেন, এটা কোন জাতের গরু? এইটা মূলত একটা শাহিওয়াল বকনা। গরুটা দেখেন কালার টালার দিয়ে সব দিকেই একদম সৌন্দর্য মানের। গরুটা গতকালকে প্রতিবেদন দিচ্ছিলাম, এক ভাই আমাকে বলছিল যে গরুটা রাখেন। রাখার পরে আমি অনেকে বলছিলাম, সবাইকে বলছি বিক্রি হয়ে গেছে। তারপরে অনেকজন নেওয়ার জন্য ছিল, তারপরে ওনাকে দিতে পারি নাই। যদি কোনো দর্শক ভাই নিতে এটা চায়। একটা বকনা গরু, এটার দাম রাখছেন কেমন আপনি? আমি এই গরুটা রেট রাখছি 1,35,000 টাকা। যদি কোনো দর্শক ভাই নিতে চায় তার জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো। দরদামের সুযোগ আছে। জি।
এটাও সাইড করে দেন, পরেরটা দেখি। জি, পরে গরুটা দেখাই। এই পাশে সিরিয়ালের 13 নম্বর যার একটা বকনা বাচ্চা রাখছেন আপনি, এটা কোন জাতের বাচ্চা? এইটা মূলত শাহিওয়াল জাতের বকনা। দেখেন এটার নাভি, গলার ঝোল, কালার টালার দিয়ে সবকিছুই সৌন্দর্য মানের। এই বকনার বয়স কেমন? বকনার বয়স 7 থেকে 8 মাসের মতো হবে। 7 থেকে 8 মাসের মতো হবে। জি। তো এই বকনার দাম রাখছেন কেমন আপনি? এইটা আমি একদম 55,000 টাকা রাখছি। একদম 55,000। সিরিয়ালের 13 নম্বর বকনা এটা। জি, এর 13 নাম্বার। সাইড করে দেন, 14 নম্বরটা দেখাই। জি, 14 নাম্বারটা দেখাই। সিরিয়ালের 14 নম্বর যে আরেকটা পাকরাইস টাইপের গরু রাখছেন আপনি, এটা কোন জাতের গরু? এই পাশে আমি 2টা গরু রাখছি, 2টা পাকড়া গরু। প্রথম একটা, তার পাশে আরেকটা। 2টা গরু একই রকম দেখতে, কিন্তু এইটা বকনা? 2টাই বকনা। আচ্ছা। 2টাই পাকিস্তানি শাহিওয়াল। দুইটা কি জোড়ায় বিক্রি করবেন? জি, জোড়ায় বিক্রি করব। যদি কোনো দর্শক ভাই জোড়া নেয়, একদম জোড়াতে বিক্রি করব এবং এক দাম বলে দেব। তো জোড়ায় কেমন দাম? জোড়ায় 1,10,000 টাকা। 1,10,000 মানে 55,000 টাকা পিস। জি, 55,000 টাকা পিস। আসলে এই দেখেন পাকিস্তানি গরুগুলো একটু রেট বাড়তি পড়ে যায়, তারপরেও একটু কমাই দেব, 2,000 টাকা কম রাখবো। 2,000 টাকা। জি। আচ্ছা, তো 1,08,000 টাকা দর্শক আমি কমাই দিয়েছি, আপনারা আরেকটু কমাই নিয়ে তারপরে দরদাম করে নেবেন। এটাও সাইড করে দেন, পরবর্তীগুলো দেখি। জি, পরবর্তী আরেকটা গরু আছে, চলুন এটা দেখাই। আশিক ভাই, এই যে এই পাশে আরেকটা 16 নাম্বার গরু রাখছেন আপনি, এটা কোন জাতের গরু? এইটা মূলত আপনার পাকিস্তানি শাহিওয়ালি। গরুটা একদম সৌন্দর্য মানের। এগুলো আসলে 2টা ছোট গরু রাখছি আমি, আর যদি কোনো দর্শক ভাই চাই যদি, তাহলে 2টা গরু একসঙ্গে নিতে পারবে। এই ছোট দুইটা গরু একসঙ্গে জি, নিতে ছোট পারবে। 2টা গরু নিতে পারবে। 2টা গরুর আমি রেটটা রাখছি 1,10,000 টাকা। 1,10,000 টাকা একদম। এটা জি। ছিল প্রথম, পাশে যেটা আছে এটা দ্বিতীয়। এইটা হচ্ছে দ্বিতীয়। গরুগুলা দেখেন সৌন্দর্য, পাকড়া টাইপের গরুগুলা। এগুলা একটু মানে বড় হয়ে গেলে পরে এগুলো আবার লাখের মধ্যে দাম চলে যাবে। আচ্ছা, তো এইটা আপনার জোড়ায় দাম রাখছেন 1,10,000 টাকা। আচ্ছা, তো এই ছিল আপনার গরু, যেগুলো দেখলাম আপনি বর্ণনা করে জানালেন। এবার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন। আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে এখন কোনো কিছু বলতে হয় না, সবাই জানে আর দর্শক কি। চেনে, জানে, জি, বোঝে। সবকিছুই জানে, বোঝে সবকিছুই। তারপরেও যে গরুগুলা দেখালাম, ভালো গরু সবসময় মোটামুটি গরুগুলো সুন্দর ছিল। চেষ্টা করি ভালো জিনিস কালেকশন করার জন্য, এবং মানে আনকমন টাইপের গরুগুলা বেশি কালেকশন করার জন্য। তো ঠিক আছে আশিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর সুন্দর কিছু গরু কালেকশন করার জন্য আর আমার দর্শকদের সেগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।